গুড মর্নিং বন্ধুরা, আজকে শ্রীরামপুর হাট থেকে পাখির দানার কি কালেকশনের দাম রয়েছে। তো পাখির দানার দামটা কি আবার বাড়লো না আবার কমলো, তো চলো তোমাদের সামনে দামটা তুলে ধরছি ভিডিওর মাধ্যমে। তো ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো, আর ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে দেখো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা চলে এসেছি দাদার কাছে। দানার দাম জেনে নেবো। দানার দাম কি বাড়লো দাদা? আচ্ছা, মোটামুটি সেমই আছে বলছে। আচ্ছা, বাজরা 45, রাগি 50, মুরগি ম্যাচ ছোট ম্যাচ 35 টাকা ছোট ম্যাচ। বড় ম্যাচটা 50। ওকে। আর বড় হাটকা 60 টাকা কেজি। 60 টাকা। ছোট হাটকা 60 টাকা কেজি। ছোট 60 টাকা, বড় 60 টাকা। আর এদিকে মাইলো বলে দাও। মাইলো হচ্ছে তোমার 45। 45। ছোট ভুট্টা? ছোট ভুট্টা 42, বড় ভুট্টাও 42। বড় ভুট্টা 42। ঠিক আছে। পায়রার মটর হ্যাঁ 80 টাকা। 80 টাকা। বড় ভুট্টা? বড় ভুট্টা 40 টাকা। 40 টাকা। মোটামুটি দাদার কাছে 3 রকম ভুট্টাই, তো দেখে নাও 3 রকম ভুট্টা পাবে। একটু দেখিয়ে দিচ্ছি 3 রকম ভুট্টাই, দেখে নাও 3 রকম ভুট্টার দাম বলে দিলাম। এবার দেখাচ্ছ গম। গম 36 টাকা কেজি। 36 টাকা কিলো। আর পায়রার মটর দেখিয়েছি পায়রার মটর দেখালে 80 টাকা 80 টাকা। কেজি। তিসি 110 টাকা। 110 টাকা তিসি। ছিলকা মসুর হ্যাঁ 85। 85 টাকা। ওটস 60 টাকা। 60 টাকা। ছোট ধান ছোট ধান 35 টাকা। 35। বড় ধান? বড় ধান হ্যাঁ। 35 টাকা। 35 টাকা। জব 50 টাকা। সব 50 টাকা। এদিকে দানা বলো। অন্ধ্র? এটা অন্ধ্র? অন্ধ্র 60 টাকা। 60 টাকা অন্ধ্র। এই 2 নম্বর ডিলাক্স হ্যাঁ, 70 টাকা। 70 টাকা। ইঞ্চের দানাটা পিঞ্চ 70 টাকা। 70 টাকা। 1 নম্বর ডিলাক্স হ্যাঁ ঠিক আছে, বড়টা 75 টাকা। 75 টাকা। বড়টা 75 টাকা। আচ্ছা, ওদিকে কুসুম 75 কত? 75 75। ধান হ্যাঁ 110। 110। ফেনা দেখি তো, ফেনা ফেনা। এখানে 1 নম্বর একদম হ্যাঁ 750। 750। ওকে। আর মোটামুটি একটু তুমি দামগুলো মুখে বলে দাও। আর রেড মিলেট? রেড মিলেট আস্তে। রেড মিলেট 22 টাকা। হ্যাঁ ঠিক আছে। ক্যানারি 22 টাকা। হ্যাঁ ইয়েলো মিলেট 22 টাকা। হোয়াইট মিলেট 22 টাকা। আর ব্ল্যাক সিডটা আছে 12 টাকা শ। আচ্ছা। ব্ল্যাক মিলেট আছে 25 টাকা শ। হ্যাঁ আর একটা ব্যাকুইট বলে একটা দাম হ্যাঁ আছে। হ্যাঁ বাকুইট। ব্যাকুইট হুম। এই যে 10 টাকা হয়। ঠিক আছে। হ্যাঁ। ব্যাকুইট এটাও তোমার 23 টাকা। এটা কোন পাখি খায়? এটা 15 এইসব। আচ্ছা আচ্ছা আচ্ছা। বাকুইট 23 টাকা শ, তাই তো? ঠিক আছে, তোমার নাম্বারটা শেয়ার করো। আমার ফোন নাম্বার হচ্ছে 7439948479। দাদার কাছে চলে এসেছি, দাদার দাম একটু জেনে নেবো। দাম একটু দাদা বলে দেবো আজকে কী কী আপডেট আছে। এদিকে কুসুম। আচ্ছা, ওদিকে কি আছে দেখে নাও। হ্যাঁ ফেনা বড় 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 ফেনা হ্যাঁ কত করে? 700 টাকা কিলো। 700 টাকা কিলো। হ্যাঁ কাটিং মুখটা 40 টাকা কিলো। ওকে। কুসুম দানা 80 টাকা কিলো। ধান আছে লম্বা ধান, হ্যাঁ ওগুলো 40 টাকা কিলো। 40 টাকা কিলো। সূর্যমুখী 100 টাকা কিলো। 100 টাকা কেজি। অন্ধ আছে 60 টাকা কিলো। অন্ধ 60 টাকা কিলো। আসাম আছে 55 টাকা কিলো। আসাম 55 টাকা কিলো। ছোট কাংনি আছে হ্যাঁ ফিঞ্চের দানা 60 টাকা কিলো। 60 টাকা কিলো ফিঞ্চের দানা। ফ্রেশ দানা হ্যাঁ সাদা অন্ধ হ্যাঁ 70 টাকা কিলো। 70 টাকা কিলো। পায়রা মিক্সিং 50 টাকা কিলো। 50 টাকা কিলো। বাজরা 35 টাকা কিলো। বাজরা 45। 45। বড় সান 220 টাকা বড় সান। ছোট হাটকা আছে হ্যাঁ 60 টাকা কিলো। 60 টাকা কিলো। মাইলো 45 টাকা। মাইলো 45। রাগে 50 টাকা কিলো। আগে 50। ছিলকা মসুর 80 টাকা কিলো। 80 টাকা। ইজি আছে 130 টাকা কিলো। 130 টাকা। হ্যাঁ হ্যাঁ এটা বড় হাটকা আছে 70 টাকা কিলো। 70 টাকা। বড় হাটকা আছে 35 টাকা কিলো। 35 টাকা। জব 50 টাকা কিলো। 50। ম্যাচ 35 টাকা কিলো। 35 টাকা কিলো। 35 টাকা ওট। ওট 60 টাকা কিলো। হ্যাঁ কলম আছে 35 টাকা কিলো। গম 35। এই ম্যাচ 30 টাকা করে। 30 টাকা ম্যাচ। ওকে। ম্যাচ 35 টাকা কিলো। ম্যাচ 35 টাকা। ওকে। কাঠের বাটি আছে 30 টাকা পিস। কাঠের বাটি 30 টাকা। হ্যাঁ প্লাস্টিক বাটি 10 টাকা। প্লাস্টিক বাটি 10 টাকা।
ওকে। আর এমনি মোটামুটি আমাদের 70 টাকা 70 টাকা এটা, তাই তো? র্যাবিট ফুড, হ্যাঁ। বিউটি ওয়াইজ আর পিঁপড়ের পাউডার আছে 30 টাকা, হ্যাঁ। মিলেট আছে, রেড কান্ডি আছে, আর ক্যানারি 200 টাকা। 200 টাকা ক্যানারি। ওকে, তোমার নাম আর নাম্বারটা একটু শেয়ার করো। সানি 8296253417। ওকে, পাইকারির জন্য ফোন করলেই হবে। পাইকারির জন্য ফোন করে দাম কমে যায়। ওকে, থ্যাংক ইউ। আমাদের যেরকম দাম বলে দিই, তো আজকেও খাঁচা রয়েছে, শ্রীরামপুর হাটে খাঁচা রয়েছে, পাখির অ্যাক্সেসরিজ রয়েছে, তো সমস্ত কিছু রয়েছে, দেখে নাও। এখানে পাখির বাটি থেকে শুরু করে পাখির ফিডার পেয়ে যাচ্ছ, এদিকে পাখির দোলনা পেয়ে যাচ্ছ, এদিকে দেখে নাও ডিম রয়েছে, পায়রার যে আর্টিফিশিয়াল ডিম সেগুলো রয়েছে, এইদিকে হাঁড়ি রয়েছে, সমস্ত কিছু পেয়ে যাচ্ছ কিন্তু এখানে। তো এখানে তোমরা সমস্ত কিছু অ্যাক্সেসরিজই পেয়ে যাবে তাদের কাছে। তো আজকের দাম বলছি না, দাম কিন্তু সব একই রয়েছে। তো আজকে আজকাল তোমাদের দেখিয়ে দিলাম তোমাদের কী কী পাবে এখানে। তো এদিকে দেখে নাও ব্রিডিং বক্স রয়েছে, ব্রিডিং পট রয়েছে, এদিকে পাখি বসার লাঠি রয়েছে। তো সমস্ত কিছু শ্রীরামপুর হাটে কিন্তু অ্যাভেলেবেল। তোমরা এসো, কেনাকাটি করো, আর আমাকে কমেন্ট করে জানিও কীরকম লাগলো তোমাদের হাটটা ঘুরে।